2025-এ কমপ্লিট গেমিং এডিটিং পিসি বানাতে চাও, তাও আবার ফিউচার আপগ্রেডেবল, কিন্তু বাজেট হচ্ছে 20,000 টাকার মধ্যে কমপ্লিট গেমিং পিসি সেটআপ, তাহলে তোমরা সঠিক ভিডিওতে এসেছো। প্রসেসরের ক্ষেত্রে আমি ইউজ করেছি Ryzen 5 3400G আর 4 কোর এবং 8 থ্রেড, স্টিল এটা রেলেভেন্ট বাজেট পিসি ইউজারদের জন্য। নেক্সট আমরা ইউজ করেছি গিগাবাইটের তরফ থেকে আসা B450 মাদারবোর্ড। র্যামের ক্ষেত্রে আমি ইউজ করেছি 8GB একটা সিঙ্গেল স্টিক, স্টোরেজের জন্য 120GB একটা M.2 NVMe SSD। বাজেট কিবোর্ড মাউসের কম্বো এবং তার সাথে SMPS এবং ক্যাবিনেটের কম্বো এখানে আমরা ইউজ করেছি। মনিটরের ক্ষেত্রে আমরা রেখেছি MSI 23 ইঞ্চের মনিটর। টোটাল ওভারঅল এই পিসিবির সম্পর্কে বিস্তারিত তত জানতে গেলে লং ভিডিও চ্যানেলে আছে, ডেসক্রিপশন থেকে তোমরা লিংক পেয়ে যাবে। এবং এই ধরনের পিসি কন্টেন্ট দেখতে হলে বিল্ড টু পিসি ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো।